আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই পর্বটি দেখার জন্য। আজ আমি আপনাদের দেখাবো পেঁপের ডাল। তো চলুন দেখে নিই পেঁপের ডাল রান্না করতে কী কী উপকরণ লাগছে। আমি এখানে পেঁপে নিয়েছি হাফ কেজি, 250 গ্রাম পরিমাণে। মরিচ নিয়েছি 4টি, তেল 1/3 কাপ, রসুন নিয়েছি একটি মাঝারি সাইজের রসুনের অর্ধেকটা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি বড় একটি, মুসুর ডাল নিয়েছি 1/3 কাপ পরিমাণে। বাগারের জন্য মরিচ নিয়ে 2টি শুকনো মরিচ, লবণ নিয়েছি স্বাদ মতো, হলুদ হাফ চামচ, গোটা জিরা হাফ চামচ, পাঁচফোড়ন নিয়েছি হাফ চা চামচ। শসার ডাল রান্না করার জন্য প্রথমে আমি পাতিলের মধ্যে মুসুর ডাল দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ কুচি। এখন আমি অপেক্ষা করব পানিতে বলক না আসা পর্যন্ত। আপনারা যখন ডালটা সিদ্ধ করবেন তখন চেষ্টা করবেন বেশি করে পানি দিয়ে নেয়ার। মুসুর ডালগুলোতে বলক এসে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো আমি প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পুরো করে কেটে নিয়েছি। এখন আমি এটিকে ঢেকে দেব সেদ্ধ করার জন্য। তো ফিরে আসছে সেদ্ধ না হওয়া পর্যন্ত। আমার পেঁপে এবং মুসুরের ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আপনারা হাত দিয়ে চেপে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। আর এখানে মুসুর ডালগুলো যেমন মুসুর ডাল রান্নার সময় গলে যায়, এখানে কিন্তু সেরকম গলবে না, হালকা গোটা গোটা থাকবে। এখন আমি এটিকে নামিয়ে নেব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যান গরম হয়ে এসেছে। এখন আমি তেল ঢেলে দিব। তেল গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন আর গোটা জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা কালার ধরতে শুরু করবে তখন আমি শুকনো মরিচগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়ার পর আমি এখানে পেঁপে আর মুসুর ডালটা ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে অল্প আঁচে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। আমার পেঁপের ডালটি একবারে রেডি। আপনারা পেঁপের ডালটি ভাত এবং রুটির সাথে খেতে পারেন।